আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য সীমিত বাজেটে পরিবহনের জন্য আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। যারা আসলে পরিবহনের গাড়ি খুঁজছেন সীমিত বাজেট দিয়ে বড় গাড়ি, ভিডিওটি আপনাদের জন্য সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর ট্রাক্টর বিডির মাধ্যমে যদি মনে হয় কোনো না কোনোভাবে আপনারা উপকৃত হন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ফেসবুক থেকেও ভিডিও দেখতে চাইলে বা দেখে থাকলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে ভুলবেন না। যাই হোক, গাড়িটা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রার মডেল হচ্ছে 6560, মানে 6560। এটা হচ্ছে 60 হর্স পাওয়ারের গাড়ি। আর বলতে গেলে পরিবহনের গাড়িগুলোতে কিন্তু কোনো প্রকারের কোনো সমস্যা থাকে না, শুধু একটা সমস্যা দেখানোর মতো থাকে, সেটা হচ্ছে চাকার বিট কন্ডিশনটা একটু দুর্বল থাকে। এছাড়া বাদবাকি পরিবহনের গাড়িতে আউটসাইড কন্ডিশন বলেন, ইনসাইড কন্ডিশন বলেন, ট্রলি থেকে শুরু করে কোথাও কিন্তু কোনো প্রকারের কোনো সমস্যা কিন্তু হাইলাইট করে দেখানোর মতো থাকে না বা থাকেও না। তো যাই হোক, গাড়িটার ইনসাইড কন্ডিশনের কথা বলা হয়েছে যে ফুয়েল পাম্পের কাজ করানো, নতুন ব্যাটারির কাজ, মানে নতুন ব্যাটারি গাড়িতে তোলা, সেই সাথে ইঞ্জিনের কাজ করানো। মালিকপক্ষ প্রবাসে চলে যাবেন, ইনফরমেশন দেওয়া হয়েছে যে প্রবাসে চলে যাওয়ার জন্য ইমার্জেন্সি গাড়িটা বিক্রি করা হবে। এছাড়া গাড়িতে কোনো সমস্যা, কোনো কাজবাজ, কোনো কিছুই গাড়িতে নেই, এমনটাই জানানো আছে। অবশ্যই উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, সরাসরি মালিকপক্ষের সাথে কথাবার্তা বলে আপনারা গাড়িটা যাচাই বাছাই করে দেখতে পারেন। এই গাড়িটা মাহিন্দ্রা গাড়ির কথা বলতে গেলে সকল মডেলই কিন্তু অনেক জনপ্রিয়, সেই সাথে যে কোনো পার্টসপাতি অ্যাভেলেবল। মাহিন্দ্রার পার্টস গ্রাম থেকে শুরু করে মফস্বল সকল জায়গায় কিন্তু আপনারা পার্টসপাতি পেয়ে যাবেন। পার্টসপাতি নিয়ে সমস্যা নেই, সার্ভিস নিয়ে সমস্যা নেই, যে কোনো রকমের পরিবহন বা চাষের ক্ষেত্রে গাড়ি ব্যবহার করতে পারবেন। আর এই গাড়িটা মূলত পরিবহনের গাড়ি, ডাবল চাকার ট্রলি সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনই বলা যায়। গাড়ির লোকেশন হচ্ছে শিবচর উপজেলার মাদারীপুর জেলা, মাদারীপুরের শিবচর, মানে পদ্মা সেতুর আশেপাশের কথাই বলতে পারি, যে মাদারীপুর, শরীয়তপুর, রাজবাড়ী, ফরিদপুর, এদিক থেকে আপনারা খুব ইজিলি আসতে পারেন। মানে আশেপাশে, মাদারীপুরের আশেপাশে যে জেলাগুলো রয়েছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যাদের বড় গাড়ি প্রয়োজন, বিশেষ করে খুলনা ডিভিশনে তো বড় গাড়ি অনেকেই কিন্তু, খুলনার আশেপাশে কোনো ছোট গাড়ি বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু চলে না, মানে বেশিরভাগ ক্ষেত্রেই বড় গাড়ি চলে। তো আপনারা কিন্তু ইজিলি এসে গাড়িটা দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন, কিনতে পারেন। দাম চাওয়া হচ্ছে 6,20,000, এটা ট্রলি সহকারে 6,20,000 চাওয়া দাম। এরপরেও দরদাম করার সুযোগ রয়েছে, কত হলে নিতে পারবেন সেই বিষয়ে কথাবার্তা বলে নেবেন। এই হলো মোটামুটি আজকের ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান, অবশ্যই বিজ্ঞাপন দিতে পারবেন। বিজ্ঞাপন দিয়ে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলির বিক্রির ব্যবস্থা কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে, আমাদের পেজের মাধ্যমে কিন্তু করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্ত ভিডিও, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।